বৈকুণ্ঠ আবৃত্তি একাডেমির কোনো ডাকঘর নেই। প্রযোজনাটির প্রিয় অতসী, গতকাল সারা দিন সারা রাত যতটা কষ্টে গেছে আমার, ঠিক ততটাই ভালো লাগা আর স্বর্গীয় আনন্দের এক স্বর্ণালী আভা। কপালে চুমু দিয়ে আজ সকালে আমার ঘুম ভাঙিয়েছে। তুমি ভালো থেকো, খুব ভালো থেকো, সারাক্ষণ, সারা জীবন। ভীষণ স্পর্শকাতর আবেগপ্রবণ এবং অভিমানী মানুষ আমি। আজ এই ৩৬-এর অপরাহ্নে দাঁড়িয়ে যখন নিজস্ব হিসেবের খাতা খুলি, অবাক লাগে। আমার সঞ্চয় বলে কিছু নেই, লাভ বলে কিছু নেই। প্রতিটি পাতার যোগফলে শুধু শূন্যতা, হাহাকার আর হতাশার হলুদ বর্ণ শব্দ। পৃথিবীর বহু প্রান্তর ঘুরেছি, বহু মানুষ দেখেছি, নানা গন্ধ শুকেছি, মদ খেয়েছি, মাতাল হয়ে নিজেকে কুকুর বলে গালি দিয়েছি। তবে সত্যি বলছি, সুখ খুঁজিনি। খুঁজেছিলাম আশ্রয়, সেটিও জোটেনি। ভেবেছিলাম যাযাবর হব, সেটাও হতে পারলাম না। একদিন একটি চিঠির কারণে। আমি নাকি কচুরিপানা, যার সুন্দর ফুল হয় অথচ শেকড় থাকে না মাটির গভীরে গাঁথা। এক কথায় আমি হলাম জলে ভাসা অস্তিত্বহীন একটি মানুষ, যার শুধুই সৌন্দর্য উপভোগ করা যায়, অবলম্বন করা যায় না। না, আর জলের বুকে ভেসে থেকে জল পান নয়। এবার মাটিতে শেকড় গেড়ে গভীর থেকে জল তুলে এনে তবেই তৃষ্ণা মেটাবো। তাতে আমার শাখায় যদি ফুল নাও ফোটে ক্ষতি নেই, ঝড় তো বুঝবে আমার অস্তিত্ব কতটা দৃঢ়। আমার প্রত্যাশাগুলো ঘাস ফুলের মতো ক্ষুদ্র এবং ক্ষণস্থায়ী। মানুষের পায়ের তলায় যার জীবন এবং মৃত্যু। কিন্তু আমার স্বপ্নগুলো তোমার আকাশের চেয়েও বড়, যেখানে আমি আমার কল্পনার ৭ রঙের পাখায় হাওয়া লাগিয়ে ভেসে বেড়াতে পারি ইচ্ছে মতো। বহুদিন বেশ ভালোই ছিলাম, কিন্তু ইদানিং কেন জানি বড় একা লাগে। টের পাই বুকের মধ্যে একটি রাজহাঁস দিনে রাতে সজোরে ডানা ঝাপটায়, চাহে আকাশ কিংবা স্বচ্ছ জলের দিঘি। তোমার চোখের দিকে যতবার তাকিয়েছি, ঠিক ততবারই ভেবেছি এবার বুঝি দেখতে পাবো সেখানে ফুটে আছে এক শ্বেতপদ্ম। অথচ তোমার চোখের দিকে যতবার তাকিয়েছি, ঠিক ততবারই দেখতে পেয়েছি সেখানে শুয়ে আছে এক কালো রঙের প্রজাপতি। তুমি দেখে নিও একদিন ওই প্রজাপতিটাকে আমি খুন করবই। পুজোর ফুলের রং কি জানো? সাদা। আর দেবতারা চরণে সাদা রঙের অর্ঘ্যই বেশি ভালোবাসেন। পৃথিবীর অধিকাংশ সাদা ফুল ফুটে রাত্রির গাঢ় অন্ধকারে। তারা জন্ম নেয় সবার অলক্ষ্যে, নীরবে, নিভৃতে। দেবতারা অতিথি হয়ে আসেন মর্তে, আনন্দ উৎসবে রাত্রি হয় ভোর। তারপর যে যার মতো চলে যায়, অন্ধকারে পড়ে থাকে একা সাদা ফুল। আমি হলাম অন্ধকারে ফুটে থাকা সেই সাদা ফুল। বুকের ভেতরে কষ্টের নৈনিতান, মুষ্টিবদ্ধ করতলে চেপে রেখেছি সমুদ্র সমজেদ। আরেক ভীষণ প্রতিজ্ঞা ছিল নিজের কাছে, নিজেরা আর কখনো পুজোর ফুল হব না, নিজেকে আর কারো চরণে দেব না জলাঞ্জলি। কিন্তু পারলাম কি? পারলাম না। আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। স্বপ্ন দেখি আমি এক চমৎকার প্রেমিক। স্বপ্ন দেখি আমি এক ফুটফুটে সোনামণির গর্বিত বাবা। কখনো কখনো নিজেকে ভাবি ঝর্ণার উৎস, বৃষ্টির শব্দ,
কখনো বা গোধূলি আকাশে পথহারা একাকী বলাকা। কিন্তু কিন্তু আমার স্বপ্নেরা বড় বেশি আধুনিক। তারা প্রসব ব্যথার চেয়েও আত্মহত্যাকে শ্রেয়তর ভাবে। তাই আমার দু চোখ জুড়ে থাকে এক অপূর্ণ মাতৃত্বের জমাট বাঁধা কান্না। আমি তোমাকে সত্যি ভালোবাসি। এই যে ভালোবাসি, এটা আগে বুঝিনি, এখন বুঝি। আমি তোমাকে স্বপ্ন দেখতে শেখাবো, তবে স্বপ্নের ঠিকানা দেব না। কাগজ কলম হাতে নিয়ে ভেবেছিলাম বহুদিন পর কাউকে একটা লম্বা চিঠি লিখব, কিন্তু তার হলো না। তারপরেও যা লিখলাম, যাকে লিখলাম, যতটুকু লিখলাম, সে কি কিছু বুঝল? না বুঝলেও ক্ষতি নেই, সে অভ্যেস আমার আছে। প্যারিসে ভেনাসের মূর্তিকে দেখে তাকেও তো লিখেছিলাম, সে তো তা একবারও পড়ে দেখেনি। তোমার বেলা সান্ত্বনা এইটুকু, তুমি অন্তত একবার হলেও পড়ে দেখবে। ভালো থেকো, খুব ভালো থেকো, সারাক্ষণ, সারা জীবন।